দিচ্ছি তুই বিরিয়ানি খাইছিস না? হ্যাঁ তুই কেমনে জানোস? দেখি গ্যাস করছিস চিকেন বিরিয়ানি। হ্যাঁ ঠিক বলছিস। কিপ গেসিং হ্যাঁ thumbs up heaven চিকেন মাটরিয়ান ওপেন বাটার মশলা ডোসা চিকেন টিক্কা চিকেন মোমোস। হ্যাঁ তারপরে এটা কি বল? হালিম নিউ মার্কেট বার্গার কিং মালাই কোফতা চিকেন শর্মা। ওকে গ্যাস আমি কি গেছি? ভেজ সি তুই ভেজিটেবল বিরিয়ানি খাইছিস? ভেজিটেবল বিরিয়ানিও মানুষ খায় না। ছি এসব কর না, যা সাইমনের সাথে গেল, আমার সাথে গেলিস না। ওকে বন্ধুরা তোমাদের মধ্যে চলে এসেছি। ও হোয়াটসঅ্যাপ ভাই আপনার থেকে একটা বিট বক্সার লাগবে তো এক সপ্তাহের মধ্যে আমি আপনাকে বিট বক্সার আনিয়ে দেবো ঠিক আছে ভাই? আপনি ভাই বুঝছেন আপনার সাথে আমার ভাই আপনি ভাই আবার সাউন্ডটা করতে পারবেন? হ্যাঁ আবার সাউন্ডটা করতে পারবেন? ভাই গেছি ভাই আবার ভাই যদিও গন্ধ কিন্তু সে ভাই বিট বক্সিং দা ভাই সে ভাই পুরা চোখ